তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সৌরভ ভাই কিন্তু অলরেডি অন করা, এই যে দেখেন সরাসরি কিন্তু চলে আসছে একেবারে অরিজিনাল পণ্য আসলে চেনার উপায়, টাইম ডেট কিন্তু একেবারে সরাসরি চলে আসছে। এটা সেট আপ করতে হবে, তারপরে দেন ইউজ করা যাবে। সৌরভ ভাই সেট আপ করেন। মাহবুব ভাই কিন্তু অলরেডি বেলি রুট থেকে চলে আসছে ক্যানন ইউএসআর মিডল লেন্সের ফুল সেট আপটা নেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ এবং কংগ্রাচুলেশন মাহবুব ভাই। তো বন্ধুরা দেখতেই পারতেছেন একেবারে কম্প্যাক্ট মিডল লেন্স, একেবারে ফুললি মাথা নষ্ট বন্ধুরা, হাতে না নিলে বোঝা যাবে না আসলে এটা কী জিনিস। ডিসপ্লেটা কিন্তু রোটেট করা যায় বন্ধুরা, যে কোনো ধরনের মাইক্রোফোন সাপোর্টেড, এইচডিএমআই ক্যাবেল, ইউএসবি ক্যাবেল, হেডফোন সব ধরনের অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। ইউটিউবিং বলেন, ফানি ভিডিও বলেন, ওয়াজ মাহফিলের ভিডিও বলেন, ওয়েডিং ফটোগ্রাফি বলেন, যে কোনো কাজের জন্য এই যে বেস্ট ক্যামেরা মিডল লেন্স ক্যামেরা একেবারে সুলভ মূল্যে হাতের নাগালে পেয়ে যাবেন আপনারা। দাম কমলো ক্যানন ইউএসআরপি বডি। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু ইউটিউব চ্যানেল ডিজিটাল কালেকশন। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি বন্ধুরা। আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্যানন ইউএসআরপি মিডল লেন্স ক্যামেরাটা আসলে আনবক্সিং করব, তার পাশাপাশি এটার আপডেট প্রাইস দিব। এখানে 85mm লেন্সটা দেখতে পারতেছেন এবং বিলট্রক্সের একটি অ্যাডাপ্টারও দেখতে পারতেছেন। এগুলো কিন্তু আসলে নেওয়ার জন্য চলে আসছে সৌরভ ভাই। সৌরভ ভাই কিন্তু অলরেডি চলে আসছে সেই সদর রাজবাড়ি থেকে, রাজবাড়ি সদর জেলা থেকে অলরেডি চলে আসছে সৌরভ ভাই। এখনই আমরা অল্প সময় কথা বলবো সৌরভ ভাইয়ের সাথে এবং পরিচয় হব কীভাবে আসলে আসলো এবং এই ক্যামেরাটা আনবক্সিং করব এবং ফুল এটার আপডেট প্রাইসটা দিব এবং এটা সেটিংটা আমি সেট আপ করে আপনাদেরকে দেখাবো। এখনই পরিচয় হয়ে যাক সৌরভ ভাইয়ের সাথে। সৌরভ ভাই আসসালামু আলাইকুম, কীভাবে আসলেন একটু যদি বলতেন। ওয়ালাইকুম আসসালাম। আমি ইকবাল ভাইয়ের ইউটিউব চ্যানেলের অনেক ভিডিও দেখি, তো ভিডিও দেখার মাধ্যমে ভাইয়ের সঙ্গে কথা হয় যে ভাই আমি একটা বডি নেবো ফটোগ্রাফির জন্য। তো ভাই আমাকে এই বডিটা সাজেস্ট করে বাজেটের মধ্যে, তো এর কারণে আসলে আমি রাজবাড়ি থেকে আসছি এই বডিটা নিতে। অনেক অনেক ধন্যবাদ এবং কংগ্রাচুলেশন, অভিনন্দন সৌরভ ভাইয়ের জন্য রইল দোয়া। সৌরভ ভাই কিন্তু অলরেডি চলে আসছে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে ক্যানন ইউএসআরপি মিরর লেন্স ক্যামেরাটা নেওয়ার জন্য। তো বন্ধুরা যাদের আসলে মিরর লেন্স বডি প্রয়োজন, যে কোনো ধরনের বডি, সনি, ক্যানন, তার পাশাপাশি নিকন, সব ধরনের বডি কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল বন্ধুরা। আজকে আমরা এগুলো আনবক্সিং করব এবং এটার আপডেট প্রাইস দিব। তো চলুন তাহলে বন্ধুরা কথা না বেরিয়ে দেখা যাক আনবক্সিং আসলে কি পাচ্ছেন আপনারা। মিরর লেন্স বডিটা এখনই আনবক্সিং করা হচ্ছে বন্ধুরা, ক্যানন ইউএসআরপি। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু আনবক্সিং হয়ে গেলো। যাদের অল্প বাজেট মিরর লেন্স বডি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বন্ধুরা। প্রথমে একেবারে ইনটেক সিলগুলা কিন্তু একটি ব্যাটারি আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা, দেখতে পারতেছেন, এবং একেবারে ইনটেক দেখতে পারতেছেন, ইনটেক ওয়ান র্যাপিং, যেটা একটি চার্জার আপনারা পেয়ে যাবেন, একটি স্টেপ পেয়ে যাচ্ছেন, একটি বেল্ট আরপি লেখা কিন্তু এখানে দেখতে পারতেছেন, আরপি লেখা অরিজিনাল একটি বেল্ট আপনারা পেয়ে যাবেন। সর্বশেষ আমার হাতে কিন্তু চলে আসলো বডি, একেবারে ইনটেক সিল গলা, এটা এখনও খোলা হয় নাই। বডিটা আমি এখনই আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং এটা ফুল সেট আপ করে দেখাবো বন্ধুরা। আসলে বন্ধুরা দেখতে পারতেছেন অনেক সুন্দর চমৎকার জোস একটা বডি, আসলে হাতে না নিলে বোঝা যাবে না এটা কী জিনিস। একেবারে পিচ্ছি কম্প্যাক্ট করছে বডিটা। ডিসপ্লেটা কিন্তু আপনার রোটেট করা যায় বন্ধুরা, ডিসপ্লেটা রোটেট করা যায় বন্ধুরা। এই মুহূর্তে ক্যানন ইউএসআরপি বডিটার আপডেট প্রাইস হলো মাত্র 98,500 টাকা। মাত্র 98,500 টাকা পেয়ে যাবেন ক্যানন ইউএসআরপি বডি। প্রাইস কিন্তু যে কোনো মুহূর্তে আপ অ্যান্ড ডাউন হতে পারে বন্ধুরা। এবং তার পাশাপাশি কিন্তু বিলট্রক্সের অ্যাডাপ্টারটা মাত্র 6,500 টাকা। বিলট্রক্স অ্যাডাপ্টার মাত্র 6,500 টাকা। তার পাশাপাশি 85mm যে লেন্সটা, এই যে দেখতে পারতেছেন 85mm যে লেন্সটা, তো বন্ধুরা দেখতে পারতেছেন 85mm যে লেন্সটা, অ্যাপারচার টু ম্যাক্রো আইএস এসটিএম যে লেন্সটা, 85mm আইএস এসটিএম যে লেন্সটা, ওইটার আপডেট প্রাইস এই মুহূর্তে 58,000 টাকা। প্রাইস কিন্তু যে কোনো মুহূর্তে আপ অ্যান্ড ডাউন হতে পারে, এই জিনিসটা মাথা রাখবেন। এইখানে কিন্তু আরপি রেটার ডিসপ্লেটা কিন্তু রোটেট করা যায়, যে কোনো কাজের জন্য এই যে বেস্ট ক্যামেরা আমি মনে করি। যাদের মিরর লেন্স বডি প্রয়োজন অবশ্যই অল্প বাজারের ভিতরে বডিটা চয়েস করতে পারেন। যারা ওয়াজ মাহফিলে ভিডিও করতে চান এবং ব্লগিং করতে চান, যে কোনো ধরনের ইউটিউবিং করতে চান অথবা ওয়েডিং ফটোগ্রাফি করতে চান, যে কোনো ধরনের কাজের জন্য যে বেস্ট ক্যামেরা ক্যানন ইউএসআরপি। এটাতে কিন্তু আপনি যে কোনো ধরনের মাইক্রোফোন ইউজ করা যাবে, এইচডিএমআই ক্যাবেল ইউজ করতে পারবেন, ইউএসবি ক্যাবেল, হেডফোন, মাইক্রোফোন, সব ধরনের অপশন কিন্তু এখানে দেওয়া আছে বন্ধুরা। এখানে কিন্তু সেন্সর দেওয়া আছে, এটাতে কিন্তু সেন্সর দেওয়া আছে। এখানে
ব্যাটারি চেম্বারটা এখানে, মেমোরি স্লটটা কিন্তু এখানে অনেক সুন্দর একটা ক্যামেরা। আসলে হাতে না নিলে বোঝা যাবে না এটা আসলে কী জিনিস। মেড ইন জাপান ক্যামেরা যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ঢাকার বাইরে থেকে কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পণ্য নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং নাম, ঠিকানা, নাম্বারটা SMS করবেন। 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার পণ্যটি পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের শোরুমের সব ধরনের পণ্য কিন্তু অ্যাভেলেবেল এবং ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায়। আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।